স্প্লিট এসি শব্দ হওয়ার পিছনে বেশ কিছু কারণ রয়েছে। তো সেই কারণগুলো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সেই সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুকে আছেন তারা ফলো করে দিবেন। তো দেখতে থাকুন ভিডিওটি। তো স্প্লিট এসি শব্দ হওয়ার পিছনে প্রথম যে বিষয়টি আমরা খেয়াল করি সেটি হচ্ছে যে এই যে সুইং প্লেট একটা, এই সুইং প্লেটটি এটি বাতাসে অনেক সময় কাঁপে। কাঁপার কারণ যেটি হচ্ছে সেটি হচ্ছে এই যে এর যে লুবারগুলো, এই যে লুবার এগুলো হচ্ছে কি লুজ হয়ে যায় অনেক সময়। এর ভিতরে এরা বুশ থাকে, অনেক সময় এই বুশ পড়ে যায়। কিংবা এই যে সুইং মোটর যেটা আছে, এই যে সুইং মোটর, যেমন এই যে এই এসিটি সুইং মোটরের এটি ভেঙে গিয়েছে। তো এগুলোর কারণে এটা লুজ, যেমন এটা আটকে থাকতেছে না, এটা পড়ে যাচ্ছে। তো এগুলো অনেক সময় বাতাসে কাঁপাকাঁপি করার কারণে শব্দ হয়ে থাকে। এটা হচ্ছে প্রথম কারণ। এরপর দ্বিতীয় যে কারণটি সেটি হচ্ছে এই যে স্প্লিট এসির এই যে উপরে যে কাভারটি থাকে এয়ার ফিল্টারের উপরে, এই যে কাভারটা, এই কাভারটা অনেক সময় কি হয় লকে ঠিকভাবে বসে না, কিংবা লক ভেঙে যাওয়ার কারণে এটি বসে না। এটি কী হয় যখন মোটর চলে বাতাসের কারণে এবং মোটর চলার কারণে এর যে ব্লোয়ার ফ্যানটি আছে সেটি একটি প্রেশার দেয়, যার কারণে কি হয় এটি শব্দ করতে থাকে বা এটি ভাইব্রেশন করতে থাকে এইভাবে, এই যে যেমন এরকম এরকম শব্দ করতে থাকে, কাঁপতে থাকে। তো এই কারণেও কি হয় আমাদের এসিটি শব্দ করতে থাকে। তো এটি গেল দ্বিতীয় কারণ। এরপর তৃতীয় যে কারণটি, সেই কারণটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফ্যান, এটি হচ্ছে একটি ব্লোয়ার ফ্যান। এই ব্লোয়ার ফ্যানটি এটির ভিতরে থাকে, এইখানে থাকে। তো এই ব্লোয়ার ফ্যানটি অনেক সময় কি হয়, এই ব্লোয়ার ফ্যানের ব্লেড ভেঙে যায়। যেমন এই যে এইখানে একটা ব্লেড ভেঙে গিয়েছে, তো এই যে এইখানে একটা ব্লেড ভেঙে গিয়েছে। এর কারণে কি হয় ব্যালেন্স ঠিক থাকে না। ব্যালেন্স ঠিক না থাকলে এটি কি হয় বাতাসের প্রেসারে এটি কাঁপতে থাকে। এই যে এই ভাঙ্গাগুলো, যেমন হচ্ছে এখানে গ্যাপ একটা, এই গ্যাপের কারণে কী হয় এখানে বাতাস বাড়ি খায়, ধাক্কা খাওয়ার কারণে এর কী হয় ভাইব্রেশন করে বা পুরো এসিটাকে ঝাঁকায়। পুরো এসিটাকে ঝাঁকানোর কারণে এই কাভারটি কী হয় এটি দেয়ালের সাথে কিংবা যে হ্যাঙ্গারে রাখা হয় সেটি কাঁপতে থাকে, শব্দ করে। তো আমরা সেই বিষয়গুলো খেয়াল করব। তো যদি এগুলো ভেঙে যায় তো রিপেয়ার করার মতো হলে রিপেয়ার করে দিতে হবে, আর নাহলে এই দেখা যায় ব্লোয়ার ফ্যানটি চেঞ্জ করে দিলে আপনাদের ভাইব্রেশন কমে যাবে। তো এটি হলো আমার চতুর্থ কারণ। এরপর পঞ্চম কারণ যেটি, সেটি হচ্ছে অনেক সময় এই যে পাশে আমাদের কাপলিং বুশ যেটা থাকে, এই যে আমার হাতে একটি ইনডোর ইউনিটের ফ্যান মোটর রয়েছে। এই ফ্যান মোটরটি কী হয় এই যে এখানে কাপলিং আকারে ঢুকানো থাকে। তো এটি ঢুকানোর পরেই আমাদের যেটি হয় সেটা হচ্ছে এই যে এখানে একটি টাইট দেওয়ার জন্য একটি স্ক্রু থাকে কিংবা অ্যালেঙ্কি নাট থাকে, এই যে এটি অনেক সময় লুজ হয়ে যায়। তো এটি যদি লুজ হয়ে যায় তাহলে কি হয় এই মোটরের ঘূর্ণনের সাথে এটি সঠিকভাবে ঘুরতে পারে না, এটি স্লিপ করে। তো এই কারণেও আমাদের কি হতে পারে শব্দ হতে পারে। অনেক সময় স্লিপ না করলেও এটি যদি লুজ থাকে সেক্ষেত্রে এসি ভাইব্রেশন করতে পারে, শব্দ করতে পারে। এরপর যে বিষয়টি আসতেছে সেই বিষয়টি হচ্ছে এই যে এই মোটরটি, ফ্যান মোটরটি যখন এই যে আমাদের ফ্যান মোটর বসানোর এখানে একটা হাউস আছে, এই হাউজের মধ্যে এই ফ্যান মোটরটি বসে থাকে। এই ফ্যান মোটরটি বসার পরেই এখানে দেখেন এই যে একটি রাবার, এই যে একটি রাবারের বুশ আছে গ্যাসকেট যেটা, এটা দিয়ে এখানে চাপ দেওয়া থাকে। এই যে পিছনে একটা, এই যে পিছনে একটি রাবার, সামনে একটি রাবার। এই রাবার দুটো অনেক সময় কি হয় চেপে যায়, লং টাইম হয়ে গেলে চেপে গেলে এটি আর টাইট থাকে না। সেখানে টাইট না থাকলে এটি শব্দ করতে থাকে বা ভাইব্রেশন করে, কম্পন করে। তো আসলে এটি একটি বিরক্তিকর বিষয়। তো যদি এটা হয় তাহলে আমরা এই রাবার চেঞ্জ করে দিলেই এই কাঁপাকাঁপি বা শব্দ বন্ধ হয়ে যাবে।
আরও একটি কারণ যে কারণে এসি শব্দ করে বা ভাইব্রেশন করে, এই যে কাপলিংটা এর নিচে এই যে গোড়ায় এটি হচ্ছে রাবার। যদি এটি ফেটে যায়, লং টাইম হলে এটি অনেক সময় ফেটে যায় বা চাপে ফেটে যায়, ফেটে গেলেও কিন্তু শব্দ করে থাকে। তো আরেকটি বিষয়, সেটি হচ্ছে আরও এক কারণে আমার ব্লোয়ার ফ্যান কাঁপতে পারে। এই ব্লোয়ার ফ্যানটি কাঁপতে পারে যে কারণে পুরো এসিটাকেই কাঁপাবে বা শব্দ হবে। সেটি হচ্ছে এই যে একটি এসির অপর সাইড, যেখানে এই যে এইখানেও আমার একটি বুশ থাকে, রাবার বুশ। এই বুশের ভিতরে এই শ্যাপটি ঢোকানো থাকে, যেখানে বিয়ারিং আমরা সাধারণত এখানে বিয়ারিং ইউজ করি। তো এখানে বিয়ারিং না, এখানে একটি স্লিপ বিয়ারিং অর্থাৎ বুশ থাকে, যেটিকে আমরা স্লিপ বিয়ারিং হিসেবে বলে থাকি। এই বুশ এর মধ্যে থাকে। বুশটি যে কোনো কারণে নষ্ট হয়ে গেলে সেখানে ঘর্ষণটা বেশি হয়, এসিটি কাঁপতে থাকে। তো এটি যদি হয় তাহলে আমরা সেটি চেঞ্জ করে দেব। চেঞ্জ করে দিলে আশা করি এই কম্পন শেষ হয়ে যাবে, আর কম্পন থাকবে না। তো আশা করি আপনারা বুঝে গেছেন যে কী কারণে একটি এসি শব্দ করতে পারে বা শব্দ হয়। তো এই কারণগুলো মোটামুটি এইসব কারণেই এসি শব্দ করে থাকে। যদি আপনারা মনোযোগ সহকারে দেখে ফাইন্ড আউট করে বের করে সমাধান করতে পারেন, ইনশাআল্লাহ আর শব্দ করবে না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।